ওনারা তো আমি বালা মানুষ জানতাম হালিয়া রাতে যেতে ফোন করছুন গুণীজন সংবর্ধনা লাই আর আব্বারে দিয়ে রে সোনার বাংলা ট্রেনত এসি টিকিট গড়াই এটা চলি আইলাম আজকে এটাই দেখি কি এর ভিতর বদমাইশ লাফাঙ্গা টাউট বাটফার এগুলো রঙে আনিয়ে ওনারা দেবই দিন মানুষ সভাপতি ইতার হনমিকা দিয়ে আরা সিটিংগা ওলা রঙে যায় আরা সিটিংগা মানুষ জন্মগতভাবে গুণী ইয়ানার প্রমাণ গরিবের কি আছে মানুষ সভাপতি অনেতা এটা বই দিউন বারে দুয়া ঠাড়া ফরি গিয়ে গই ইতারা মিশা হতায় গিয়ে নুনিয়ে রে মানুষ সভাপতি প্রথমে একটা হতায় হয়ে যেতাম ছায়া দিয়ে আরা সিটিংগা মানুষ হলো রয়েছে কি জানেন না দিল দরিয়া কক্সবাজার যান পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত আরা দিলি এনলজি মাননীয় সভাপতি কক্সবাজারের মতো তারপর মাননীয় সভাপতি আই এই যে নোয়াহিল্লা বেড়াইবে দিয়ে এর বহুতক্ষণ বহর গড়ি গেল মানুষ সভাপতি অনুনি তাকিবেক সিটাঙত উগ্র শিল্পী আছিল নামল যে শেখালি গোস ইবে নাকি ফেম গজিল যে নোয়াহিল্লাক বেড়াল্লো এই নোয়াহিল্লা বেড়াল্লো ফেম গড়িয়ে রে গান বানাই যে কি জানেন না মধু হই হই আরে বিষ হাবাইলা মধু হই হই আরে বিষ হাবাইলা হনে হারনে ভালোবাসার দাম না দিলা তুই হন দোষণ পাই ভালোবাসার দাম না দিলা আজ এ বিশ্বের মধ্যে যদি অনেকে ওরা প্রশ্ন করেন যে বিশ্বের মধ্যে সব থেকে বড় টাউট বাটফার সিটিং হন হনে মাননীয় সভাপতি এই নোয়াহিল্লা বেড়াউন ডাহা সিটাং গেলে অনেকখান জিনিস খেয়াল করি বেগুনে ডাকে কি এই খালি এদিকে আসো এই খালি বহুতু নাইছি দে এই নোয়াহিল্লা বেড়াওলো তো নাইছি মাননীয় সভাপতি ডাহা সিটাংয়ের মধ্যে যত কিন রিক্সাওয়ালা আছে ক্যান্টিনের মালিক আছে মেসর হোটেল বয় আছে বেগুন মাননীয় সভাপতি হন এই নোয়াহিল্লা বেড়ালে ইতারা আবার টিয়ে এরা দাবি করে যে কি ইতারা নাকি গুণীজন ইন্দে বরিশাল্লা বেড়াগো বসছি বহুত কিছু হইলু মাননীয় সভাপতি ইতারা লঞ্চ লইরে বহুত হিস্ট্রি আছে ইতারা কি করে গরত কিন বাইরের সময় তারা আম্মারে হজে দুয়া করো দুবাই যাইতে আসি ইয়ান হয়ে রে লঞ্চর ফলদি করি চলে এই যে হডে সিটাং শরত আইরে হজে ইয়ান নাকি দুবাই অবাজ্যা হুদি ইয়ান বলে তারা লাই দুবাই মাননীয় সভাপতি এইটার বকবকিন উনি ইতারে একদিন লই গেলাম আর সিটাং ফোর্টত যাইরে ইতারে কি জিজ্ঞাসা জাননি পানির উপরে 22 তলা বিল্ডিং আপনারা কেমন করে তুলছেন যে তাইলে মাননীয় সভাপতি বুঝন এবারই তার অবস্থা হরে একটু ওইরে আমি তো গেছিলাম তাই একটু ভুল শুনছি মুই যখন জিজ্ঞাসি এই কথা হ্যাঁ বেদ পড়তে আছে না বাইবেল পড়তে আছে মুই হাই মাথা লই কিছু বুঝতে পারি নাই তাই মুই কি করে মুখান মুই যা পারছি এই বুঝাই যাচ্ছি মাননীয় সভাপতি এরপরে ফুরান্ডা হামন্তি ইন্দিউগা এক রাধা বসি ফুরান্ডা হামন্তি মাননীয় সভাপতি তারা কি আছে ফুরান্ডা হিয়ালার অলর আছে যে এক বিরিয়ানি আর বাবরটা আর ফুডানি মাননীয় সভাপতি তারা উদ্দিজের ম্যাপ ফিটফাট ভিতরে রিমে সদরঘাট তারা বাসার সামনে ডাস্টবিন পিছনে নালা ইতারা কিনা দাবি করার যে তারা নাকি গুণীজন মাননীয় সভাপতি ও বা আরা যদি হালিয়ে সিটাং ফোরটান বন্ধ করে দিই ফরুয়া তো বিখ্যাত তার লইরা বেগুনত্ব গুরম পরিব মাননীয় সভাপতি স্যার অনেক হংস হতে যেন যুক্তি আসেনি তারপরে মাননীয় সভাপতি ওই সিলডি দাদা এবার হতায় আর কি হইম বাংলার ভাষার যে করুণ পরিণতি ইন হনে গজ্জি মাননীয় সভাপতি এই সিলডি হলে গজ্জি গাদা আরেক গুণীরে জিজ্ঞেস করতেছে তুমিও কি গাদা আমারে জিজ্ঞেস করতেছে আমার কিছু বলার নাই মাইমনসিংহে আফা বহুত মিশা হতা এটা হয়ে গেও ননে সুযোগ কান ফাইয়ারে মাননীয় সভাপতি ওরে দেখতে যে সুন্দর লাগে মানে ওরার ভিডিও গান খুব ভালো দেখতে দেখতে কিন্তু দেখবেন যে মুখত প্লাস্টার মারিয়েছি কিন্তু মুখ কান খুলিলে মাননীয় সভাপতি এত হইছে কেন গরিব খারে ময়মনসিংহে নাই ফোনে তারপর মাননীয় সভাপতি ইতারা মাননীয় সভাপতি এই আফার একটু কোহনছে একটু বাংলা ভাষায় কথা কইতো ওতক্ষণ ধরে বুঝনের টাই হতাছি পারি না তো কিছু বুঝতাম মাননীয় সভাপতি এই ময়মনসিংহে আফা ফেমত ফেললে নাকি গাজে কি জানেন না তুমি একটা চুর আমি একটা চুর চুরি বেকি মাননীয় সভাপতি আর আরা সিটিংয়ে গানুন নুন আরা যাতে ফেমত ফরি আরা রোমান্টিক গানুন কেরিময় হলজার ভিতর গাতি রে কুম তোমারে সিনা লগে বাঁধি রে কুম তোমারে ও ননাই রে সিনা লগে বাঁধি রে কুম তোমারে ও ননাই রে হলজার ভিতর গাথি রে কুম তোমারে মাননীয় সভাপতি এই গানু নিয়ে অনার মধ্যে প্রেম নয় অনহন সাই বুগরাত দেখুন তারপর মাননীয় সভাপতি ডাগো দিবে খারে বয় দিলেন জনে সিটেঙ্গে রঙে হোল হাতার মানুষ গোরানো বুয়াই দিলেন এই হোল হাতার বেড়াউন যে কিপটা ইতারা নাকি জিজ্ঞাসা যে খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন তো খেয়ে যদি আসি গিয়ে যদি খাই তো তোরার ভূমিকা গান কি আর আনিয়েন হসে
মাননীয় সভাপতি ইতারারে হল হাতা দাদা এবারে বেশি কিছু হইতান না বাংলাদেশের দাঁড়াইতে এসছি বেড়াইতে রাইজ তবে দাদা একটা কাজ করবেন যাওয়ার সময় চিটাগাঙে মেজবানের দাওয়াত খেয়ে যাবেন মাননীয় সভাপতি তারপরে বয়দিন কি হালা বেড়াক করে এ হালা বেড়াক চোখ মারে মাননীয় সভাপতি এ হালা বেড়ার উদ্দেশ্যে দুই লাইনার ওরে হালা ভ্রমরা আইয়াইজো ফুলার হারা হলিতে মুক্কান লাগাইও মিসা তুই আর নজালাইও ও ভ্রমরা মিসা তুই আর নজালাইও এরপরে যে কুমিল্লা বেড়াইবে যে ইতারার নামে একটু সমস্যাই আর কি বলতাম ইতারারে লই কুমিল্লার উদ্যোগী আর থেকে গরম পারে ডাহার জন পড়ে আর তো বুকুর ভিতর দুফুট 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 করে মানুষ হতি হানি তারা তো 14 নম্বর মানুষজন যদি হন ক্ষতি করি ফেলা আইছে এরপর আমি দিদি রংপুর রাজশাহী ইতারারে শাড়ি দি মঙ্গা পিড়িত এলাকার মানুষ আর যশোর যে ডাইল হাইয়ের মাথা ঘুরাত ইতার হতা আর আইয়া কি উত্তর দিও মানুষ সভাপতি আর হন্য পারি তোর মানুষ সভাপতি সিটাং লইরা হইলে এটা হতা শেষ হইতো না দিন গজ যাই আর রাইত হয়ে যাইব কই তোকে আমি মানুষের লই টানাটানি করে না হন্য পারি মানুষ সভাপতি এখানে সিটাঙ্গর হতা হয়ে যায় মানুষ সভাপতি সিটাঙ্গর হতা যদি আর হইতাম যায় আর সেই ব্রিটিশ আমল থেকে গুণীজন কেন মাননীয় সভাপতি মাস্টারদা সূর্য সেনের নাম এটা হনে নৌনে এরপর আই প্রীতিলতা ওয়াদ্দেদার এ আফুইবার হতা হনে নৌনে বেগুন উনি তাকে ওই ফুরান্ডা হই অশিক্ষিত ইতিসারা ভাষা আন্দোলনের প্রথম কবিতা হনে লিখকি মাহবুবুল আলম চৌধুরী কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এবার হডিয়ার বদ্দা আর সিটেঙ্গা বদ্দা এ বাংলাদেশে ওনারা খেলা শিখেই হনে মাননীয় সভাপতি এই যে মোটকা বেড়া আকরাম খান আইসিসির মধ্যে প্রথম বাংলাদেশেরও এর প্রতিনিধিত্ব করছে এবার হডিয়ার বদ্দা মাননীয় সভাপতি এবার তারা সিটিঙ্গা বদ্দা তারপরে তার বাইফুট তামিম ইকবাল বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান এবার হডিয়ার আনার সিটাঙ্গন বাংলাদেশের পর্যটন 60% এই যে হতুন সিটাঙ্গতুন এই আর একখান লইরে যদি হতা শুরু করি এই ধরুন হিমসরি কক্সবাজার রাঙামাটি বান্দরবান একখান লই যদি হতা শুরু করি আই নিশ্চিত আলিয়ারাতে তুন্না নিশিতা ট্রেন ধরি এগুন বেগুন যাইব হঠাৎ সিটাং ঘুরি বেল্লাই মাননীয় সভাপতি সামনে এই বিশ্বকাপ লইরে আর সিটিং গেল দুইয়াল লাইন আর আইলাম যে কি জানেন না আর্জেন্টিনার সাপোর্টার তো বিশ্বকাপ লইরে দুইয়াল লাইন আর আর্জেন্টিনার উদ্দেশ্যে দিয়ে গাই যেতাম চাই I am Argentinaর সাপোর্টার I am Argentinaর সাপোর্টার এই যুগলে মেসি অলজি বিশ্ব সেরা খেলোয়াড় এই যুগলে মেসি অলজি বিশ্ব সেরা খেলোয়াড় I am Argentinaর সাপোর্টার মানুষ সভাপতি এত কি হতা হয় হন লাভ নাই সিটিং এ যে গুনি আনা ফতমত্তন হয়ে গে আবার হয়ে যায় মানুষ সভাপতি তো সংবর্ধনা যদি দিতা হন অনে যদি বিবেকবান মানুষ হন তাহলে সিটিং এ আর সংবর্ধনা দিবেন ধন্যবাদ মানুষ সভাপতি ঈদ মোবারক বেগুন